এক্সাম প্রিপারেশন 5.0 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে কী বিষয়ে আজ আমরা আলোচনা করব। আজ আমরা আলোচনা করব ইন্ডিয়ান রেলওয়ে যে প্রচুর নিয়োগ, সেই সম্বন্ধে আমরা আলোচনা করব। আসুন আমরা আলোচনাটি আগে বাড়াই। ভারতীয় রেলে মোটা অঙ্কের বেতনের চাকরির সুযোগ রইল বিজ্ঞপ্তি। ভারতীয় রেলে মোটা অঙ্কের বেতনের চাকরির সুযোগ রইল বিজ্ঞপ্তি। ভারতীয় রেলে চাকরি পাওয়ার ক্ষেত্রে দারুণ সুযোগ। সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ের তরফে একাধিক পদের জন্য নিয়োগ হতে চলেছে। সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ে অর্থাৎ SECR-এর এই নিয়োগ স্পোর্টস কোটার মাধ্যমে হবে। ইতিমধ্যে এই পদের জন্য নিয়োগ শুরু হয়ে গিয়েছে। রেলওয়ে বোর্ডের তরফে ইতিমধ্যে নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী এই পদের জন্য ইতিমধ্যে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। শেষ তারিখ 5 মার্চ 2022। তবে মাথায় রাখতে হবে এই পদের জন্য আবেদনের শেষ তারিখ 5ই মার্চ। মোট 21টি শূন্য পদের জন্য এই নিয়োগ করা হবে বলে জানা গিয়েছে। তবে এই বিষয়ে আরও বিস্তারিত জানতে SECR-এর ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত জানতে পারবেন। সেখানে এই নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি বিস্তারিতভাবে বলা হয়েছে। আবেদনের আগে অবশ্যই নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়ে নিতে হবে, আর বিস্তারিত সেখানে বলা হয়েছে। আর তার আগে আপনারা আমাদের এক্সাম প্রিপারেশন 5.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল বাটনে ক্লিক করুন। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল বাটনে ক্লিক করুন। কারা আবেদন করতে পারবে? সমস্ত ইচ্ছুক খেলোয়াড়রা এই পদের জন্য আবেদন করতে পারবে। যারা তীরন্দাজি, ব্যাডমিন্টন, বাস্কেটবল, হকি, খো, টেবিল টেনিস সহ একাধিক খেলায় অংশ নিয়েছেন তারা এই নিয়োগে আবেদন করতে পারবেন। এছাড়া আবেদনকারীকে অবশ্যই যে কোনো জাতীয় কিংবা আন্তর্জাতিক স্পোর্টস ইভেন্টে সম্মানিত করা হয়েছে এমন হলে আগে সুযোগ পাবেন। এছাড়া এই বিষয়ে আরও বিস্তারিত জানতে অবশ্যই নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়ে নিতে পারেন। আসুন কারা আবেদন করতে পারবে আমরা আরেকবার জানিয়ে দিই। সমস্ত ইচ্ছুক খেলোয়াড় এই পদের জন্য আবেদন করতে পারবেন, অর্থাৎ যারা খেলাধুলো করেন তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। যারা তীরন্দাজি, ব্যাডমিন্টন, বাস্কেটবল, হকি, খো, টেনিস বল সহ একাধিক খেলায় অংশ নিয়েছেন তারাই এই নিয়োগে আবেদন করতে পারবেন। অর্থাৎ যারা এই যে খেলাগুলো নাম করলাম, এই খেলায় যারা অংশ নিয়েছেন তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও আবেদনকারীকে অবশ্যই যে কোনো জাতীয় কিংবা আন্তর্জাতিক স্পোর্টস ইভেন্টে সম্মানিত করা হয়েছে এমন হলে আগে সুযোগ পাবেন। অর্থাৎ কেউ যদি আন্তর্জাতিক কিংবা জাতীয় স্তরে সম্মানিত হয় তাহলে তারা আগে সুযোগ পাবে। এছাড়াও এই বিষয়ে আরও বিস্তারিত জানতে অবশ্যই নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন। অর্থাৎ ওয়েবসাইটে গিয়ে আপনার নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন এবং ওয়েবসাইটটি আমাদেরই চ্যানেলের ডেসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে পড়ে নেবেন। কিভাবে বেছে নেওয়া হবে? যোগ্য প্রার্থীকে স্পোর্টস স্কিলের মাধ্যমে বেছে নেওয়া হবে। এছাড়াও শারীরিক ফিটনেস এবং ট্রেলের কোচের মানদণ্ড এবং আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতার উপর নির্ভর করে এই পদের জন্য নিয়োগ করা হবে। এই বিষয়ে আরও বিস্তারিত জানতে অবশ্যই ভালো করে বিজ্ঞপ্তিটি পড়ে নেবেন। বেতন কেমন হবে? বেশ কয়েকটি ধাপে রেলের এই চাকরিতে যোগ্য প্রার্থীকে বেছে নেওয়া হবে। যোগ্যতা অনুযায়ী বেতন পাওয়া যাবে। বিজ্ঞপ্তি অনুযায়ী যোগ্য প্রার্থীকে প্রতি মাসে 5,200 টাকা থেকে শুরু করে 20,200 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। এছাড়া রেলের তরফে যে সুযোগ সুবিধা রয়েছে সেগুলো পাবেন আবেদনকারীরা। আর তার আগে সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল বাটনে ক্লিক করুন আর আমাদের পাশে থাকুন। আমাদের চ্যানেল এক্সাম প্রিপারেশন 5.0 চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন আর আমাদের পাশে থাকুন আর পেয়ে যান নতুন নতুন চাকরির খবর সবার আগে। সবাই ভালো থাকবেন।